আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দূরের কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি একটি প্যানাসোনিক বুম মাইক্রোফোনের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি অনেক দিন যাবৎ বয়া এম1 মাইক্রোফোন দিয়ে আমার ভিডিওগুলো রেকর্ড করছি। অনেকগুলো আমার জুমার বয়ান রেকর্ড করেছি বয়া এম1 মাইক্রোফোন দিয়ে। এখন যেটা দিয়ে কথা বলছি সেটাও কিন্তু বয়া এম1 মাইক্রোফোন। তো এটার সাউন্ড কোয়ালিটি অত বেশি আমার কাছে পারফেক্ট মনে হয়নি এবং আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগেনি। এজন্য চিন্তা করলাম যে মাইক্রোফোন একটু চেঞ্জ করা দরকার। তো একটা খোঁজ করলাম ভালো মাইক্রোফোনের। তো একজন আমাকে খোঁজ দিল প্যানাসোনিক বুম মাইক্রোফোন, এবং ইউটিউবে এটার অনেক রিভিউ দেখেছি, ভালো লাগলো। তো নিয়ে নিলাম প্যানাসোনিক বুম মাইক্রোফোন। আমার হাতে এই যে দেখা যাচ্ছে, এটার মডেল হচ্ছে EM-2800A। হাই কোয়ালিটির একটা বুম মাইক্রোফোন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আমি এর আগে এটা খুলেছিলাম, দেখেছি। এখন আপনাদের সামনে একটু এটা রিভিউ করব। তো প্রথমেই আমরা মাইক্রোফোনটা খুলতেছি, এবং একদম প্রথমে খোলার পরে আমাদের কাঙ্ক্ষিত বুম মাইক্রোফোন। আমি এটা একটু নিচে রাখি। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বুম মাইক্রোফোন। এই যে আপনারা দেখতেছেন, এটা দিয়ে যেমন এভাবে সাউন্ড রেকর্ড করা যায়, কাউকে মারাও যেতে পারে, সরি মারা যাবে না। তো এটার এখানটাতে মনে হয় যে ব্যাটারি রাখার জায়গা। এটা চাপ দিয়ে খুললে এই যে এখানে একটা ব্যাটারি আছে। আবার বন্ধ করে দিলাম। আজকে আমরা এটা দিয়ে একটু রেকর্ড করার চেষ্টা করব। দেখি সাউন্ড কোয়ালিটি এবং সব মিলে রেকর্ডটা কেমন আসে, সাউন্ড কোয়ালিটি কেমন আছে। এরপরে বক্সের ভিতর আর কি আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। স্ট্যান্ড, এগুলো দিয়ে স্ট্যান্ড ব্যবহার করা যাবে। এগুলোর এখন আমার প্রয়োজন নেই, যখন স্ট্যান্ড ব্যবহার করবো তখন এগুলো লাগবে। এরপরে ভিতরে আর কি আছে দেখি। ভিতরে একটা ফোম দিয়েছে এটার প্রোটেক্টর করার জন্য, যাতে নয়েজ রিমুভ হয়, এই জন্য ফোমটা দিয়েছে। আমরা এটা লাগিয়ে নিয়েছি। এরপরে এটার সাথে যে কেবলটা দিয়েছে অনেক বেশি পারফেক্ট, এটা মজবুত একটা কেবল দিয়েছে। আমরা এটার সাথে কানেক্ট করে আমাদের সাউন্ড আমরা নিতে পারি। তো আমরা একটু করব। এখন আমরা এটার সাথে এটা কানেক্ট করব। কানেক্ট করার জন্য একটু মিল রেখে, অর্থাৎ এখানে তিনটা ঘর, এখানে তিনটা ঘরের সাথে এক করে দিলে হয়ে যাবে। আমি দিচ্ছি, দেখ আমাদের এই কাজটা শেষ। এখন আমরা এটা দিয়ে সাউন্ড কোয়ালিটি কেমন, এটা দিয়ে সরাসরি ক্যামেরাতে কানেক্ট করতে পারবেন। কিন্তু আপনার হাতে তো মোবাইল, আপনি কি করবেন? এজন্য আমি একটা কনভার্টার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আপনি সরাসরি মোবাইলে কানেক্ট করতে পারবেন। তো আমি এটার সাথে এটা কানেক্ট করেছি। আর এখানে যে ইয়েটা আছে, এটা দিয়ে আপনি চাইলে আপনার হেডফোন এটার সাথে কানেক্ট করে আওয়াজটা শুনতে পারবেন। তো আমার এটা এখন শোনার দরকার নেই। এখন আমি কথা বলবো এই বুম প্যানাসোনিক মাইক্রোফোন দিয়ে আমি কথা বলবো। আমি এটা মোবাইলে কানেক্ট করতেছি। হ্যালো হ্যালো, আমি একটা সঙ্গীত পরিবেশন করছি। আমার সঙ্গীতটা শুনতে আসলে কেমন লাগে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই দমের গাড়ি চলছে হাওয়ায় উড়ে,
ছুটছে কোন দূর অজানায়, বন্ধু তুই তো আমার নয়, বন্ধু তুই তো আমার নয়। সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা কিন্তু দেখলেন। এখন এটা হচ্ছে টেলিমোড। এই টেলিমোড রেখে আমি যদি নর্মালে দিই তাহলে সেটা সাউন্ড কেমন হবে? আমি নর্মালে দিয়েছি, এখন সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? এখন সাউন্ড কোয়ালিটি কেমন মনে হচ্ছে সেটাও জানাবেন। এর নিচে যেটা সেটা হচ্ছে অফ। আমি যদি এখানে অফ করে দিই, অফ করে দিলে সাউন্ড আমার কোনো কথা আপনারা শুনতে পারবেন না। আমি কি কথা বললাম আপনারা কিন্তু কোনো কথাই শুনলেন না। তো এটা হচ্ছে প্যানাসোনিক বুম মাইক্রোফোনের ফুল রিভিউ। তো এটার দিকটা আমার কাছে অনেক বেশি ভালোই মনে হয়েছে। তো এটা দিয়ে যদি আমার বয়ানগুলো অথবা গজল রেকর্ড করি তাহলে আশা করা যায় এটা ভালো একটা কোয়ালিটি দেবে এবং আপনাদের কাছে শুনতে অনেক বেশি ভালো লাগবে। তো এই প্যানাসোনিক বুম মাইক্রোফোনটা আপনাদের কাছে কেমন লাগলো, এটার ভালো এবং খারাপ দিক সম্পর্কে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।